শুধু নিজের পরিবার আর পরিজনকে নিয়েই থাকতে আমার কথা আমার কথা কি বার কি মনে পড়েনি আর কত বোঝাবো নিজের মনকে মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না মনে পড়ে বারে বারে মনে পড়ে হৃদয় যে সত্য মার কিন্তু কিন্তু কি করে বলো আখি আমি যে একজন ব্যর্থ প্রেমিক কেন জানি না যে শুধু তোমায় কথা মনে পড়ে কেন জানি না যে শুধু তোমায় কথা মনে পড়ে তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনা তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনা স্মৃতি দু চোখে পল্লু কেন জানি না যে শুধু তোমায় কথা মনে পড়ে কেন জানি না যে শুধু তোমায় কথা মনে পল্লু তুমি হ্যাঁ কি আমি একদিন কতবার মনে আছে এই একই জিনিস একই ছাদের কাছে নিচে হয়েছিল আমাদের প্রথম পরিচয় তারপরে তো হৃদয় দেওয়া নেওয়া আমাকে ছেড়ে তোমার জানি কষ্ট হয় কিন্তু কিন্তু কি করবো আমি একদিকে অসুস্থ মা অন্যদিকে ভাইয়ের উচ্চ শিক্ষার সাথে সংসার একমাত্র শক্তি তাই তো সংসার সব দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে থাকতে হয় ওই কলকাতার শহরে তুমি তুমি তোমার পরিপ্রেণে থাকো আর তোমাকে একদিন বলেছিলাম না একটা পাগল প্রেমিকের কথা যে আমাকে ফোন করি বারবার বিরক্ত করি আর ওই কই পাগল প্রেমিক আমি আমি যাকে বলতে চাইলে সে আমাকে বলে না না আমার ভালোবাসার দিব্যি আমি তোমার আমার মাঝখানে আমি কারো জায়গা হতে দেব না কিন্তু কি করব আমি সব ব্যবস্থা আমি করে এসেছি এই নাও কি করতে হবে আমি তোমার সব ফোনের মধ্যে জানিয়ে দেবো কিন্তু ছলে বলে কৌশলে এই কাজটা তোমাকেই করতে হবে পারলে তুমি কাউকে সঙ্গে করে নিয়ে যাও কিন্তু আমি এখন আসছি পল্লু যুগে যুগে দুজন জন্ম আমি আয়া বার
পাল্লু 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 চলে কিন্তু কিন্তু এখন আমি কি করব না আমাকে চুপ করে থাকলে হবে না যেভাবেই হোক ছলে বলে কৌশলে আমাকে আমার কাজটা হাসিল করতে হবে চমৎকার ধন্যবাদ তোর ভালোবাসা আঁখি তুই এই কারণে তুই আজ স্কুলে আসিস নি আমি কি করব বল ওকে আমি বুঝতে পারছি না তুই ওকেই বেশিছিস তবে কেন তবে কেন আজ সর্বনে চাইছিস কেন দিদারিতা করছিস একটা সহজ সরল ছেলের সাথে আজ বয়সে ছোট জানি জানি ও বয়সে ছোট আমি তো তোকে আগেই বলেছিলাম ও তোর থেকে বয়স তোর সাথে ভালোবাসা মানে আমার কোনো কথা নিয়েছিল আজ কেন সর্বনে চাইছিস বিশ্বাস নিশা তো চলে গেল কিন্তু কিন্তু এখন আমি কি করব না আমাকে চুপ করে থাকতে হবে না যেভাবে হোক পল্লব পেরে ভালোবাসার মান ডাকতে আমাকে আমার কাজটা হাসিল করতে হবে তাহলে তুমি কোথায় আঁকি আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আঁকি তুমি কোথায় অতল সাধু মন যে তোমায় ময়ূর পঙ্খী হাসিয়ে দেবা অতল সাধু মন যে তোমায় ময়ূর পঙ্খী হাসিয়ে দেবা সেই সাগরে পাতার খেয়াল সেই সাগরে পাতার খেয়াল আমি ভেসেছি স্বপ্ন তুমি সত্যি আমি এক হতে চেয়েছি আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন উপন্যাসটাকে আমি ঢাকিনি কারণ আমি যে শুধু তোমাকে ভালোবাসতে পেরেছি তুমি কোনোদিন আমাকে ভালোবাসতে পারোনি আমি কি অন্যায় করেছি বলো না কি কারণ তুমি আমার সাথে কথা বলো না কারণ তুমি আমার সাথে দেখা করো না আমি তো তোমাকে তোমার বাঁচতে পারবো না কি এই আঁকি তুমি কোথায় আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আগে তুমি কোথায় বলো না কি আমি তো তোমাকে তোমার বাঁচতে পারবো না কি আগে তুমি কোথায় আমি এখানে আছি তুমি কোথায় আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আঁকি আঁকি তুমি তো বলেছিলে তুমি সারা জীবন আমার পাশে থাকবে তোর কেন আমার সাথে এমন করতে পারো নাকি আমি যে তোমাকে তোরা বাড়তে পারবো নাকি এই আঁকি আমি কি ওটা করে তুমি করো না আমার সব একদম ভালো লাগে না আমি কতবার বলেছি আমি কতবার বলেছি যে আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি বলেই তো এত ভয় ভালোবাসি বলেই তো নত হতে হয় ভালোবাসি বলেই তো বুকের ভেতর মোচড় দিয়ে ওঠা না দেখার একটা হাহাকার ভালোবাসি বলেই তো হাজার প্রশ্নের ভিড়ে শুধু একটাই প্রশ্ন তুমি কি শুধু আমার অভি অনেক কোটি কথা মুখে বললে মনের কথা সে তো নয় আবার সময়
বলা সেজি হৃদয়ের মাঝে জমে রয় অনেক কঠিন কথা মুখে বললে মনির কথা সে তো নয় আবার সহজ কথা যাই না বলা সেজি হৃদয়ের মাঝে জমে আচার বদল পুরনো হবে না তুমি যেমন আকাশে চাঁদির আমার তো চোখ ভরা শুধুই ছবি সে তো ছবি শুধু তুমি হয়ে রয় অনেক কঠিন কথা মুখে বললে মনির কথা সে তো নয় আবার সহজ কথা যাই না বলা সে হৃদয়ের মাঝে জমে আবার সহজ কথা যাই না বলা সে হৃদয়ের মাঝে জমে যে সমাজে ভালোবাসার নাম হয় শরীর নিয়ে খেলা তার পাতাকে খুনত হয় নতুবা তার স্থান হয় প্রতিতল হয় কোন সমাজের নিয়ম যে সমাজে একই শ্রেণীর মেয়েকে বিয়ে করে আধগুলো পয়সালা পিতৃতুল্য মানুষ তার পাতার পরিণাম হয় ভ্যাল ভয়ঙ্কর কোন সমাজের নিয়ম যে সমাজে এক নিষ্পাপ ধর্ষী তাকে কেউ বিয়ে করতে চায় না কিন্তু পরকীয়া প্রেমে লিপ্ত সমাজের মান্য গণ্য ব্যক্তি ব্যক্তি কিন্তু আমাদের মতো কত কাঙাল হৃদয় কত ব্যর্থ প্রেমিক তারা মুখ ফুটে কিছু বলতে পারে না অন্তরে ভালোবেসে টুকুটে টুকুটে কাঁদে তাদের মনির ব্যথা কেউ বুঝতে পারে না সেদিকে তোমার থেকে বয়স হয়েছে না বলে ভালো লাগে সেদিকে তোমার থেকে বয়স হয়েছে না বলে ভালো লাগে বলো না বেশ ওঠো অভি আমি কোনোদিন ভাবিনি যে তুমি আমাকে এতটাই ভালোবাসো কি বলছো আকি অভি আজ আমি আমার জন্মদিনে নিজের হাতে তোমার জন্য খাবার বানিয়ে তাই নাকি এ সবি আমি তোমাকে খাইয়ে দিই মনটা যখন থাকে একা পুরাই না তার স্বপ্ন দেখা কখন সুরে জোয়ার আসে আপন মনে গাই গো সদা ছোট্ট একটা ভালোবাসা এটাই যেন পাই গো সদাই একটু শুধু ভালোবাসা এটাই যেন পাই গো সদাই ছোট্ট একটা ভালোবাসা ছোট্ট একটা ভালোবাসা ছোট্ট একটা ভালোবাসা আখি দেখো নাকি তোমার সময় যদি হয় মরণ এ জীবন হবে ধন্য আমাকে যে বড় ইচ্ছা করছে তোমাকে খাওয়াতে না বিনা আখি আমি খাবো না আমার ঠিক খেতে দেই এই আখি খেতে তো আমারও তো ছিল না আমি তো খেয়েছি তাহলে তুমি খাবে না কেন কারণ এই খাবারে বিষ আছে পাবন হয়ে চার ধাতা চেষ্টা করেছিস তা তোদের মতো ছোট বাচ্চা দিয়ে যে আমি পা তোলা পিসে মাছ হয় তাই তো এই খাবারের বিষ আমি মাখিয়ে দিয়েছি তুই সারা ডুবে ডুবে মরবি আরে মিশাল হাসবে হাসবে তুই দেখতে গেলে মনে রাখবি এই মহামার করে শুকে নিই না রামায়ণ মন্ত্রা পাইল করে বলে আমি যেখানে ঢুকবো না নয় কুরুক্ষেত্রে নয় নয় যা গান্ধ
আখি দাদা তুমি শেষ পর্যন্ত আমার ভালোবাসা ছড়না করে আমার খাবারের সাথে তুমি বিষ মাখিয়ে দিলে আখি আমি তোমাকে ছাড়ব না আখি আমি তোমার কুকৃতির কথা আমি সবাইকে জানিয়ে দেব আমি সবাইকে চিৎকার করে বলবো যে নিঃস্বার্থ ভালোবাসার শেষ পরিণাম হয় মৃত্যু আমাদের তো অন্ধকার নেই লাগছে কেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে কেন আমার মাথাটা বন বন করে ঘুরছে কেন আখি আমি যে তোমাকে বাঁচি না আখি আমাকে ধরে বলছে আখি আখি আমাকে ধরো না আখি আখি ধরে বলছে আখি আমার বুকটা কেমন করছে আখি আমি তো আমাকে ধরে বলছে আখি আমাকে ধরে না আখি আমি তো দাঁত পাচ্ছি না আখি আমার তো বন্ধ আসছে আখি আমাকে ধরে বলছে আখি আখি আমাকে ধরে না আখি মা আমার তো মনে আসছে আমি তো তেমনি তো বাঁচি আমি সে তো বাঁচবো না কি আমাকে ধরবো চাকি আগে আমাকে ধরো না কি দাদা মা মা আর যাচ্ছি বাবা যাচ্ছি শুধু মা আর মা ও বাবা তোমার সবাই কোথায় গেলে বাড়িতে কাউকে দেখা পাচ্ছি না কেন হইতে পারতো শাস তো মার মা আমার ছেলে যেন মাকে চোখে হারা একটু বড় কথা কখন এসে বাবা ভালো আছিস তো জানি বাবা তুই বাড়িতে না থাকলে তো বাইক পুরো অন্ধকার লাগে জানো মা বল বাবা তোমার তো কথা না খুব মনে পড়ছিল তাই কদিনের ছুটি নিয়ে আমি চলে এসেছি দেখো তো আমার পাগলা ছেলে কথাগুলো বাড়িতেছিস এ তো ভালো কথা দেখ বাবা তুই বড় হয়েছিস সংসার দায় দায়িত্ব বুঝে শিখেছিস সংসারটাকে নিজের কাঁধে তুলে নিয়েছিস এ তো ভালো কথা আজ এই আনন্দ দিনে যদি তোর বাবা বেঁচে থাকতো কিনা আনন্দ করতো রে খোকা জানো মা যে কথাটা বলো বলো করে আজ তোমাদের বলা হয়নি বল না কিন্তু কিন্তু অভিজ্ঞতায় অভিজ্ঞতা না পাচ্ছি না কেন দেখ না বাবা স্কুলে গেছে এত দেরি করে না কিন্তু কি একটা শুকর বলছিল আমাকে বল না জানো মা বল বাবা আমি একজনকে দাদা ভাই কেমন করছে একদিকে অসুস্থ মা অন্যদিকে অন্যদিকে আমার আদরের একমাত্র ছোট ভাই অভি তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ভগবান তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে পল্লব রাখি
বলো এ তুমি না কি সু খবরের কথা বলছিস বলো না আখি তোমার সে সু খবরটা কি তুমি যে জিনিসটা দিয়েছিলে না আমি সেটা কি খাইয়ে দিয়েছি না তুমি না বলছিলে তোমারটা পাগল প্রেমিক আছে বলো না আখি তোমার সে পাগল প্রেমিকের নামটা কি তার নাম হলো অভি অভি না তুমি জানো আখি তুমি যাকে বিষ খাইয়ে দিয়েছো সে আমার একমাত্র ছোট ভাই অভি
أبي تبي كتاي أبي تبي كتاي أبي تبي كتاي